গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন বাজে 10টা। তো আমি ঘুম থেকে উঠে গেছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকালবেলা চা নিয়ে এসেছি, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিই, যা কাজ বাজ আছে সেগুলো সারতে হবে তাড়াতাড়ি। ওই কি করছিস? এ দেখো আমাদের বাড়ির জগাই মাদাই। কি করছো? হ্যাঁ, কোনটা জগাই তুই? এটা জগাই, এটা হচ্ছে জগাই, এটা হচ্ছে মাদাই। আটকে রাখা হয়েছে। এটা পাখির খাঁচা ছিল, সে ওদেরকে এখানে রাখা হয়েছে। আমি এখন ডাল বসিয়েছি, এখানে ডাল হচ্ছে। আচ্ছা, বেশি কিছু রান্না করবো না, ডাল আর কালকের আছে মাছ টাছ আছে। আজকে কিন্তু আমাদের গ্যাসে বা উনুনে হয়নি, আজকে এটা ইন্ডাকশনে রান্না হচ্ছে আমাদের। এই টুকটাক চা ঠাগুলো করা যায় ইন্ডাকশন। এটা কি রান্না হচ্ছে? ডাল। ও, ডাল করছি। আর বেশি কিছু রান্না করবো না, ডিম আছে তোমার, ডিম রান্না করে দেবো। তো আজকে কী কী রান্না হয়েছে? এটা হচ্ছে সোয়াবিন, কালকের মোচা, লাল শাক আর ডাল। এই দিয়েই খাবো আজকে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো একটু আগে মানে সারা দুপুরটা একটু শর্টস ভিডিও করেছি, তাই আর ব্লগ করতে পারিনি। তো এখন বাজে হচ্ছে 6টা। তো এখন চাটা খাবো আর তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমি রেডি হয়ে গেছি, এখন একটু বেরোনোর আছে, বাজারে যাব। তো আমি এখন রেডি হয়ে গেছি, চাটা খাওয়া হয়ে গেছে সন্ধ্যের। তো তারপরে সোমেনকে বললাম যে একটু বেরোবে, ওরও শরীরটা ভালো নেই, ওর কোমরে ব্যথা। তা চলো একটু ঘুরে আসি কি বলতে, কারণ একটু কিছু কেনার আছে, টুকটাক কটা জিনিস কেনার আছে। তো চলো। না দিলে আর কি করবা। তো রাতের খাবার আমাদের হয়ে গেছে। খুব ঠান্ডা পড়েছে বাইরে, খুব ঠান্ডা লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো গুড নাইট। আর একটা কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো তোমরা, এটুকুই বলা আছে। তো ভালো থেকো, বাই বাই।